হ্যালো এন্ড ওয়েলকাম টু সূত্রা। আজকে আমাদের সাথে আছেন ডল ম্যাডাম। আজকে থেকে মোটামুটি 1 মাস ধরে প্রচন্ড ব্যথা। হাত তুলতে নামাতে কষ্ট হচ্ছে, হ্যাঁ, তুলতে নামাতে একটু কষ্ট হাত হচ্ছে, পেছনের দিকে নিতে হাত কষ্ট পেছন দিকে নিতেও কষ্ট হচ্ছে। এবার অস্টিওপ্যাথিক ম্যানেজমেন্ট আমরা ওনার উপরে অ্যাপ্লাই করব। অস্টিওপ্যাথিক ম্যানেজমেন্ট শুরু করার আগে আমরা একবার এক্সরেটা ওনার দেখে নেব। বডি ছাড়ুন। নামুন, হাঁটুন। অনেকটা রিলিফ। চকলেট খাওয়াবেন আমাকে একটা। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফার্স্ট টাইম এসেছেন রল ম্যাডাম, তো ওনার অনেকটাই উনি পেন রিলিফ, রেঞ্জ অফ মোশন ওনার ইনক্রিজ করে গেছে। আপনি বা আপনার আশেপাশে কেউ যদি কোনো রকম পেনে ভুগছে, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন এবং পেন ফ্রি হয়ে যান। থ্যাংক ইউ অ্যান্ড সি ইউ এগেইন।